আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন তিলক। এখন তো আনন্দই আনন্দ। এবার তো সবাইকে গোকুল আসতেই হবে। হ্যাঁ ভাই, বর্ষানার গয়লানিদের ভয় পাও, সেই জন্যই তো নিশ্চিত হয়েছে। এ কথা তো সত্যি বাবা। আমরা বর্ষানার গয়লানিদের সত্যি সত্যি খুব ডরাই। গোকুলের গোয়ালা তো বেহায়া কাজে, যৌবন যে দান চাহে পথেরই মাঝে। প্রেমেরই সাথে প্রেম পেয়ালা মাগি যে, মাগি না হে দান অধিকার মাগি যে। নিয়ে প্রেম ভরা উপহার এলো যে হোলি আজি রে। যাকে আমার প্রিয়তম প্রেম করে ওকেই আমি আমার আপন বলে ভাবি। এমনিতে কৃষ্ণকে কে প্রেম না করে? সত্যি বল, তুই প্রেম করিস না? হ্যাঁ পাগলি, প্রেম করিস তো দ্বিতীয় শেখ, আর তাও হেসে। আরে ললিতা, বিশাখা, এখানে বসে কি করছিস? সুখিয়ার জন্য অপেক্ষা করছি। আমরা সকলে যমুনায় স্নান করতে যাচ্ছি। আচ্ছা। রাধা, ও রাধা, ললিতা, ও সুখিয়া, কোথায় গেল সবাই মিলে? তো আমি এখানে। আরে কোথায় লুকিয়েছিলে সবাই মিলে? কোথায় নয় কাকি, আমরা তো ঘাটের পাড়ে বসে যমুনার স্রোত দেখছি। যমুনা স্রোত দেখছিলে? আর ওদিকে তোমাদের সবার বাবারা বারবার জিজ্ঞেস করছিলেন মেয়েরা কোথায় গেল। আচ্ছা এবার চলো, ওদিকে পঞ্চায়েত শেষ হয়ে গেছে হয়তো, আর তোমাদের বাবারা খুঁজে বেড়াচ্ছেন, তাই আমি নিজে উঠে চলে এসেছি। আচ্ছা কাকি, পঞ্চায়েতে কি স্থির হয়েছে? এবার দোল কোথায় হবে? এখনো অবধি কিছু স্থির হয়নি। নন্দরায় মশাই তো জেদ করেছেন এবার হোলি যেন গোকুলেই হয়। নন্দরায় মশাই, চলুন আপনার কথাই মেনে নিচ্ছি, এবারও দোল গোকুলেই হবে। কুশবানু মশাই, আপনি আমার কথা রেখেছেন, সেই জন্য কেমন করে ধন্যবাদ জানাই। আমরা সব গোকুলবাসীরা আপনার কাছে কৃতজ্ঞ থাকব। নাও, আমার আসার আগেই স্থির হয়ে গেছে। এবার তো সব। বর্ষানার গয়লানিদের ভয় পাও, সেই জন্যই তো নিশ্চিত হয়েছে। এ কথা তো সত্যি বাবা। আমরা বর্ষানার গয়লানিদের সত্যি সত্যি খুব ডরাই। কাকা, আপনি চিন্তা করবেন না, বর্ষানার গয়লানিরা এদের ঘরে গিয়েও তো গোকুলবাসীদের পেটাতে পারে। হ্যাঁ হ্যাঁ, দেখে নেব বর্ষানার মেয়েদেরও। আবার আমাদের তো ওদের কাছে মার খেয়ে আনন্দই হবে। হোলি রে, হোলি সুরে নাচি ওরে আমরা, গোকুলকে মাতাই যে ওরে আমরা। যারা শনে সখী আসে হ্যাঁ গো হ্যাঁ, কানাই শনে সখা আসে হ্যাঁ গো হ্যাঁ। হোলি রে, পিচকারি না রঙেরি, হোলি সুরালয়ে কোন সে রঙেরি। পিচকারি অত না সাজে, হোলি গুলাল বাড়ি প্রেমীদের মাঝে। বর্ষানা গোকুল এলো রে, ওদের ব্রজ ডাকলো যে, হয়ে যা তো ফের হয়ে যা। দেখাই যা, হ্যাঁ হ্যাঁ দেখাই যা। রসবরাঙ্গিনী এক কাজ করে দে, হোলিতে জীবন মোদের নাম করে দে। যৌবন আমাদের নাহে স্বপ্ন মজা, নিয়ত বিচার নয়তো পাবে গো সাজা। ও গোকুলের গোয়ালা তো বেহায়া কাজে, যৌবন যে দান চাহে পথেরই মাঝে। প্রেমেরই সাথে প্রেম পেয়ালা মাগি যে, মাগি না হে দান অধিকার মাগি যে। নিয়ে প্রেম ভরা উপহার এলো যে হোলি আজি রে।
নিয়ে রঙেরই বর্ষা এলো যে হোলি আজি রে হোলি এলো রে আহা হোলি এলো রে হোলি এলো রে আহা হোলি এলো রে আল্লাদে মোনার ছায় রে নিয়ে প্রেম ভরা উপহার এলো যে হোলি আজি রে নিয়ে রঙেরই বর্ষা এলো যে হোলি আজি রে আয় রে আয় হেতা আয় জারে যা হোতা যা তুই মোর সজনী ওহো মুই তোর সুজন আচ্ছা মেখে দেবো চন্দন আহা কৃষ্ণ নন্দন ও হো হো দেখিতে চেয়ে থাকি সখী সহেলি সখী সহেলি কানাই রাধায় হয় রং কেলি বলো তুমি বলো না রঙ নারী রাধা তুমি বলো আজ কি রং ঢালি তুমি তো আগে রঙে রঙিনী তুমি তো আগে রঙে রঙিনী প্রেমকে দাও গো রং প্রেমকে দাও গো রং যে জগতে আলোর দিশারি রে দিয়ে প্রেম ভরা উপহার এলো যে হোলি আজি রে দিয়ে রঙেরই বর্ষা এলো যে হোলি আজি রে মাখন খাও হবে মুখ ঠান্ডা খাও সুখে আগে দিয়ে ডান্ডা ডান্ডা লাগে রসালো কোনা মুখ থেকে ঝরছে হীরা পান্না আসবে মনে মোদে আসবে মনে মোদের যাবে হব পূর্বইয়ার সাথী রে নিয়ে প্রেম ভরা উপহার এলো যে হোলি আজি রে নিয়ে রঙেরই বর্ষা এলো যে হোলি আজি রে টানো রে আখিতে কাজল টানো রে গাও রে গাও রে গাও রে সাথে গাও রে ওয়ে শুনে কেন পুরো না মানো আমাদের তো আপন বলে জানো আপনও জানো আপন রসিক রাজ তুমি তারে জানো রসিক বিহারি তুমি তারে জানো ওমর নাথ তুমি কতই পুরানো আমাদের নাথ তুমি কতই পুরানো হোলিতে মিশে করে নে মোর সাথে প্রেম রাই রে হোলি এলো রে আহা হোলি এলো রে হোলি এলো রে আহা হোলি এলো রে সারে মারে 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 পিচকারি মারে মারে রং সরি মা পারে পারে লাজ রঙ রাধা পানি পানি চুরি ভাঙলো যে আরে ভাঙতে দে বাউজি মচড়ায় হ্যাঁ মোচড়া রে চুরি হয়ে যায় সরে যাক রে ছাতি ধপ ধপ করে আরে ধরকাক রে সব সখীদেরই উছল পঞ্চমী ফাটলো যে শাড়ি ফাটলো কাঁচুলি প্রেম হয় শুধু সবার মন চলি বনমালীর ভাঙে মন মন গলি কোন শ্যামাকে শ্যাম কোন শ্যামাকে শ্যাম সাজায় আর হিরু শাড়ি রে নিয়ে প্রেম ভরা উপহার এলো যে হোলি আজি রে
কখনো না খেলি, কখনো না এমন রঙ ঢালি। এমনি হলে কখনো না খেলি, কখনো না এমন রঙে ঢালি। ও একে দুজনায় জিতে গিয়েও সব, একে দুজনায় হারে। একে দুজনায় জিতে গিয়ে সব, একে দুজনায় হারে। ধন্য ধন্য ভাগ্য আমাদের, হলি ওই ব্রজরাজ দুলাল রে, কেমনে হলে কুশবানু মশাই, আজ তো বর্ষানাবাসীরা জিতে গেছে। আরে আমাদের মোড়ল মশাই তো আমাদের হার মেনেই নিয়েছে। তাতে কি হয়েছে? সত্যিতে এই যে বর্ষানাবাসীদেরই জিত হয়েছে। বর্ষানাবাসীদের নয়, বর্ষানার মেয়েদের জিত। ও তো আপনাদের লড়ুয়ে মেয়েদের জোরেই জিতেছে। আরে ভাই, যখন মেয়েদের জিত হয় আর ছেলেদের আনন্দই হয়। আজ তো খুবই আনন্দ হয়েছে। যেখানে স্নেহ আছে সেখানেই আনন্দ আছে। এই কথা তো সত্যি। আরে রাধা কোথায়? দেখছি না ওকে। গায়ের সব মেয়েরা অন্য কোনো ঘাটে স্নান করছে বোধহয়। রাধাও সেখানেই সখীদের সঙ্গে হবে। এই মেয়েদের আমাদের সঙ্গ কখনো ভালো লাগে না। বুঝছেন না, এই তো বয়স যখন সখীদের মূল্য বেশি হয়। এই বয়সে সখীরা প্রাণের চেয়েও বেশি হয়। হ্যাঁ, কে জানে ঘন্টার পর ঘন্টা বসে বসে কি কি কথা বলতে থাকে। যখনই খুঁজতে যাও তো কখনো কোনো গাছের পেছনে লুকিয়ে বসে আছে, কখনো পুকুর ঘাটে বসে। সবার থেকে আলাদা হয়ে এরা মেলামেশা করে। কখনো ক্ষেতের ঝোপের মধ্যে যে যার নিজের নিজের মনোমতো সখীর সাথে গল্প করছে। এদের তো কথা যেন কখনো বন্ধই হয় না। যতক্ষণ এই বয়স পার না হচ্ছে ততক্ষণ এত গুঁড়ো রহস্য লুকিয়ে থাকে এদের হৃদয়ে যে তার আলোচনা কখনো শেষই হতে চায় না। একটু আপনার কথা তো মনে করুন, ওই বয়সে আপনি কি কি করেছেন? ওই যা আপনি করেছিলেন। না না, চল না। নেই, এখানে অবধি আমরা তোকে নিয়ে এসেছি। এবার এগিয়ে যাওয়া তোর কাজ। তোর কানাই বাঁশ ছাড়ের পেছনে তোর পথ চেয়ে আছে। তুই শিগগির চলে যা। যা না, চল যা। আয় যা। কিন্তু কেউ দেখে নেয় তো? যদি এইভাবে তুই কথায় সময় নষ্ট করিস তো অবশ্যই কেউ দেখে নেবে। আমরা এখানেই বসে তোর পাহারা দেব। হ্যাঁ, এখান দিয়ে কাউকে যেতে দেবো না। কম্পিত চরণ, লজ্জিত নয়ন, ভীরু হৃদয়, জগতের ভয়, মিলনের আশ, বিরহী হুতাশ, মুখ গম্ভীর, প্রাণ অধীর। প্রেম লোকে ওর নব পরিচয় যে, অজানা শঙ্কায় প্রতি
বিপল ভয়ে যে মনেতে যে প্রলয় তবু এক সঞ্চয়, এধারে প্রতীক্ষা ধারে অজানা ভয়। নিঃশ্বাসে যে জাগিছে তুফান, প্রিয়রে প্রেম মিলন সমান। লাজ নয়নে হাসি যে মনে প্রেমেরই কত হৃদয়ে লুকায়ে চলে প্রিয়রি অভিসারিকা। দেখো নব কিশোরী রাধিকা। কিছু আগ্রহ কিছু অনুনয় করে যে নয়নেতে রং প্রেমেরই ভরে যে, কুঞ্জতে রাধিকা মোহন নিয়ে চলে সাথে যে দুটি বাহু ধরে যে। প্রথম স্পর্শেরই মধু আভাস, হৃদয়ে জাগে যে নব উল্লাস। ভাবেরই ভরে মেতে যে চলে, কখনো টলে কখনো ঢলে চলে প্রিয়রে অভিসারিকা। দেখো নব কিশোরী রাধিকা। আচ্ছা ললিতা, একটা কথা সত্যি সত্যি বলতো, কি? সবাই বলে যে তুইও কৃষ্ণকে অন্তরে অন্তরে খুব প্রেম করিস। অন্তরে অন্তরে কেন, অন্তরে বাইরে দুরকমই করি। তবে এ কি রে? কি রে? এই নিজেই রাধাকে ওর সঙ্গে মিশতে পাঠানো আর নিজেই প্রেমিকদের রাস্তায় বসে পাহারা দেওয়া। কেননা এই প্রেমের রীতি যে যার সঙ্গে প্রেম করো ওর খুশিকে আপন খুশি ভাবো। প্রেম স্বার্থের নয়, তপস্যার নাম বিশাখা। তুই ধন্য রে ললিতা, আমার দৃষ্টিতে তোর স্থান রাধার থেকেও উঁচুতে। ছি, রাধার বিষয়ে এমন বলে না। যাকে আমার প্রিয়তম প্রেম করে ওকেই আমি আমার আপন বলে ভাবি। এমনিতে কৃষ্ণকে কে প্রেম না করে? সত্যি বল, তুই প্রেম করিস না? হ্যাঁ। পাগলি, প্রেম করিস তো দিতেও শেখ, আর তাও হেসে। আরে ললিতা, বিশাখা, এখানে বসে কি করছিস? সুখিয়ার জন্য অপেক্ষা করছি। আমরা সকলে যমুনায় স্নান করতে যাচ্ছি। আচ্ছা। আজ আমি যমুনাতে স্নান করতে যাচ্ছিলাম, তুমি আমায় এখানে কেন ডেকে পাঠালে? তোমায় দেখতে খুব মন চাইছিল, তাই। তুমি বড় দুষ্টু। দোলের সময় এমন দুষ্টুমি করলে সবাই দেখছিল। বলো, এমন দুষ্টুমি কেউ করে নাকি? হ্যাঁ, কে? যে দুষ্টু সে। এখনই তুমি নিজেই তো বললে যে আমি খুব দুষ্টু। ঠিকই তো। আচ্ছা, একটা কথা বলো, হ্যাঁ, তোমার আমার দুষ্টুমি ভালো লেগেছে? ভালো তো লেগেছে, কিন্তু ভালো যদি লেগেছে তবে মাঝখানে কিন্তু কেন? আজ কি বলবে? কৃষ্ণের সমাজের কোনো চিন্তা নেই, ব্যাস ওর রাধা খুশি হয় তো কৃষ্ণের সমাজে কাউকে ভয় নেই। এত সহজভাবে কেবল কৃষ্ণই বলতে পারে, কারণ সে পুরুষ, রাধা নয়। কেন বলতে পারো না? আমি তো ভেবেছিলাম যে কৃষ্ণ আর রাধার মধ্যে কোনো অন্তরই নেই। তবে রাধা এই কথা কেন বলতে পারে না? তুই কেনর উত্তর স্বয়ংই জেনে যেতে। করি, যদি আমি কৃষ্ণ হতাম আর তুমি হতে রাধা, তো কত ভালো হতো। তবে কি হতো? তবে আমি তোমার মতো মুচকি হাসতাম,
আর তুমি আমার মতো ছটপট করতে। সে তোমার ভালো লাগতো? হ্যাঁ, খুব ভালো লাগতো। আচ্ছা বেশ, তবে আমি রাধার রূপ ধরছি আর তুমি কৃষ্ণের রূপ ধরো। তুমি রাধার রূপ ধরবে? হ্যাঁ, কেন নয়? কি করে? এতে কি মুশকিল আছে? একটা ঘাগরা কাঁচুলি পরতে হয় আর চাদর চড়িয়ে নিতে হয়, ব্যাস হয়ে যাব আমি পুরো রাধা। আর তুমি আমার ময়ূর মুকুট পরে নাও আর কৃষ্ণ হয়ে যাও। সত্যি হবে রাধা? হ্যাঁ, কেন না? তো এসো, আজ আমি তোমায় রাধাই সাজাবো। নাও, এই ঘাগরা পরে নাও। হ্যাঁ, তুমি পরে নাও আর কৃষ্ণ হয়ে যাও। হ্যাঁ, পরাও। নমস্কার। আচ্ছা নাও, এবার তুমি রাধা সাজাও। হ্যাঁ, এসো না কানাই, তোমায় রাধা সাজাবো। ও মুরলীধারী, জগতহারি, মন প্রাণে আমারি, অমৃতের বাড়ি। মোর মনেতে বসেছ যে রাজা, বসন তোমায় বানানো শেখাবো, ও রাধা সাজাবো। আনাড়ি মঞ্চর রসিক রাজ, জড়িতে ওড়নার বাঁধনো বাঁধবো। তুমি জ্বলবে আর আমি যে হাসবো, ও আমি যে হাসবো। এসো না কানাই, তোমায় রাধা সাজাবো। আরে বাহ, এবার ঘুমটাও দিতে হবে। হ্যাঁ দেব। আমি তোমার আঁচল উড়াই, ও গোলাজহীন কিছু লজ্জা শেখাবো। কানাই তোমার কোমল শরীরে রাধারে সিঙ্গার রচাবো, রাধারে সিঙ্গার রচাবো, ও রাধা সাজাবো। এসো না কানাই, তোমায় রাধা সাজাবো। নাও, হয়ে গেছি না পুরো রাধা? এ তো কেবল রাধার বাইরের রূপ ধরেছ তুমি। যখন পুরো রাধা হবে, তখন এই মুচকি হাসির পেছনে প্রেমের পীড়ার অশ্রু ঝরতে থাকবে। এখন তোমার বশে রাধার হৃদয় নেই, আর রাধার হৃদয়ে যে কৃষ্ণের জন্য প্রেম আছে তাও নেই। তুমি দূরে থাকো তো, মিলনের জন্য ব্যাকুল হই। আর মিলন হয়তো আবার আগামী বিচ্ছেদের ভয় এই মিলনের মুহূর্তেও মনে পীড়া ভরে দেয়। ওসব কোথায় এই নকল রাধার মধ্যে? তুমি তো অনাদিকাল ধরে নির্মোহী। তুমি মোহের বন্ধনকে জানবে কি করে? কখনো কোনো ব্যাধির জালে ফেঁসে থাকা কোনো পাখিকে ছটপট করতে দেখেছ? ব্যাস, কৃষ্ণপ্রেমের জালে ফেঁসে থাকা রাধার ছটফটানিও ঠিক সেই রকম। যখন এই অবস্থায় পৌঁছবে, তখন রাধা হবে। কখনো কখনো ভাবি, তোমার উপর আমার প্রেমের যে ঋণ আছে, তাকে তুমি কখনো শোধ করতে পারবে না। হ্যাঁ রাধে, তুমি ঠিক বলেছ। তোমার এই ঋণ শোধ করা সত্যি সত্যি অতি কঠিন। কঠিন নয়, অসম্ভব। তুমি আমার চিরঋণী, আর সদা ঋণীই থাকবে।